দানবীয় তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত 15 জনের মৃত্যুর তথ্য জানিয়েছে গণমাধ্যম। মঙ্গলবার উত্তর পূর্বাঞ্চলীয় বন্দরগুলোয় জারি করা হয়েছে জরুরি আবহাওয়া সতর্কতা। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুসারে নিউ ইয়র্ক, ওয়াশিংটন, ফিলাডেলফিয়া এবং ওরেগন রাজ্যে লিপিবদ্ধ করা হয়েছে এসব প্রাণহানি। এসব রাজ্যে মঙ্গলবারও -27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। হাড় কাঁপানো ঠান্ডা বাতাসের সাথে হচ্ছে বৃষ্টিপাত। ওরেগনে 56,000 গ্রাহকের ঘরবাড়ি স্থাপনায় নেই বিদ্যুৎ সংযোগ। বৈরী আবহাওয়ার কারণে স্থাপন করা যাচ্ছে না গণসংযোগও। জাতীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসারে বুধবার নাগাদ বাড়বে তুষার ঝড়ের তীব্রতা। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য অনুসারে শুধু মঙ্গলবারই বিলম্বিত হয়েছে 7,000 বিমানের চলাচল। বাতিল করা হয় 2,300 ফ্লাইট। সড়কে যান চলাচলের উপরও জারি করা হয়েছে সতর্কতা।